আজকাল প্রতিনিয়তই বাসাবাড়িতে অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটেই চলছে। গ্যাস লিক করে আর নয় গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ। আমরা নিয়ে এসেছি অসাধারণ একটি প্রোডাক্ট, গ্যাস লিকেজ ডিটেক্টর। সহজেই রান্নাঘরে ইনস্টল করুন। গ্যাস লিক করলে ডিটেক্টরে অ্যালার্ম বেজে উঠবে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট, গ্যাস লিকেজ ডিটেক্টর। এটির প্যাকেজিংটা সম্পূর্ণ এরকম থাকবে। তো এটি আমি এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্যাকেটটা খুললে মূল যে ডিভাইসটি, এই ডিভাইসটি একটা পলির ভেতরে থাকবে। ডিভাইসের সাথে হচ্ছে দুটি স্ক্রু দেওয়া আছে, যে স্ক্রুপগুলো আপনি হচ্ছে বাসায় রান্না করে ড্রিল করে হচ্ছে এটির সাহায্যে এটি ডিভাইসটি লাগাইতে পারবেন। তো ডিভাইসটিতে মূলত হচ্ছে একটি বাটন আছে সাইডে, আর সামনের দিকে দুটি লাইট আছে, একটি লাল আর একটি সবুজ। তো যখন অ্যালার্ম বাজবে তখন এই লাল লাইটটি হচ্ছে জ্বলবে অ্যালার্মের সাথে। আমি এখন এটি হচ্ছে কারেন্টের সাহায্যে এটিকে হচ্ছে লাইন দিয়ে দেখাচ্ছি। তা আমি এটাকে প্লাগ ইন করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন লাল লাইটটি হচ্ছে জ্বলতেছে। এটি কিছুক্ষণ সময় নেবে, যতক্ষণ না পর্যন্ত ডিভাইসটি হচ্ছে ওপেন হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই লাল লাইটটি জ্বলবে আর নিভবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি ডিভাইসটি সম্পূর্ণভাবে ওপেন হওয়া পর্যন্ত। ডিভাইসটি হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক বডি। এটি হচ্ছে রান্নাঘরে আপনি ড্রিল করে এটি সহজে আপনার গ্যাসের চুলার পাশে রাখতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে সবুজ কালারের লাইটটি জ্বলে গেছে, তার মানে আমাদের ডিভাইসটি সম্পূর্ণরূপে ওপেন হয়েছে। তো ভিডিওতে গ্যাস লিক করছে এমনটা দেখানোর জন্য আমি মূলত একটি গ্যাস লাইট ব্যবহার করতেছি, যার সাহায্যে এটি আমি আপনাদেরকে দেখাইতে পারি। তো আমি গ্যাস লাইটটির সাহায্যে ডিভাইসের পাশে যে গ্যাস এরকম একটা আছে এরকমটা আমি বোঝাচ্ছি। তো আমি গ্যাস একটু বের করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিভাইসটি সম্পূর্ণভাবে অ্যালার্ম দিচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত ডিভাইসের হচ্ছে যে সেন্সরে গ্যাসের উপস্থিতি আছে ঠিক ততক্ষণ পর্যন্ত এই অ্যালার্মটি বাজবে। আচ্ছা, অ্যালার্মটি বাজার সাথে সাথে আপনারা বুঝতে পারবেন যে আপনার গ্যাস লিক করেছে। তো গ্যাসের উপস্থিতি শেষ। তো তারপর দেখেন সবুজ বাতিটি জ্বলছে, তার মানে ডিভাইসটি এখনও সচল আছে। তো আপনারা ডিভাইসটি হচ্ছে সহজে পারচেস করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্সে মেসেজ। আসসালামু আলাইকুম।